আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আজকে আমি বিরিয়ানির ধান রোদে দিয়েছি। এই ধান ভাঙাবো, তারপরে আমি আজকে চিকেন বিরিয়ানি তৈরি করব। দেখুন আপনাদের করে দেখাবো। ভিউয়ার্স, আমি চিকেনগুলো রান্না করে নিচ্ছি। এখানে আমি চিকেনটা রান্না করেছি। আমি এবার এটাকে দিয়ে চিকেন বিরিয়ানি করব। এটা আমি হলুদ ছাড়া রান্না করেছি। পিস করেছি, একটা একটা বড় বড় পিস করেছি। দেখুন এইভাবে আমি এটাকে হলুদ ছাড়া রান্না করে নিয়েছি। এবার আমি বিরিয়ানি করবো। এটা আমি বিরিয়ানির মশলাগুলো চিকেনের সাথে মিশাই নিলাম। এবার আমি এখানে কড়াইতে তেল দিয়েছি। এবার আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো এভাবে বাদামি রং করে বেরেস্তা করে নেব। পেঁয়াজ আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি। আপনারা পারলে ডালডা অথবা ঘি ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা আমার বেরেস্তা করা শেষ। দেখুন ভিউয়ার্স, আমার পেঁয়াজের রং বাদামি রং এসে গেছে। আমার পেঁয়াজটা এবার আমি নামাই নেব চুলো থেকে। এবার আমি পেঁয়াজটা নামাবো। দেখুন ভিউয়ার্স, আমি যে ধানটা রোদে দিয়েছিলাম সেই ধানটা মাড়াই করে আমার এই চাল করে নিয়ে আসছে। এটা আমার বাড়ির চাল। এই চাল দিয়ে আমি এখন চিকেন বিরিয়ানি করব। চালটা আমি প্রথমে ধুয়ে নেব। ভিউয়ার্স, আমি চালের পানি দিয়েছি চুলায়। এবার আমি চালগুলো ধুয়ে নিয়েছি। এবারে চাল আমি এবার পানি ফুটলে পানিতে দিয়ে আমি ভাতগুলো রান্না করে নেব। প্রথমে চালগুলো দিয়ে দিলাম। পানি গরম হয়ে গেছে। ভিউয়ার্স, আমার ভাত রান্না শেষ। ভাতের সাথে আমি দিয়েছি কাঁচা মরিচ ও গোলমরিচ। আপনারা চাইলে মটরশুঁটি দিতে পারেন, আরও অনেক কিছু সবজি দিতে পারেন। এবার আমি ভাতগুলো একা একা করে হাঁড়িতে দেব।
দেখুন বন্ধুরা, আমার ভাতটা আমি এইভাবে মুখ কেটে দিয়েছি, আটা বা ময়দা দিয়ে আপনারা এভাবে মুখ কেটে ভাতটা চুলোর উপরে রেখে দিবেন। 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট রেখে দিবেন। আর মুখে খানিকটা কাঠের আগুন তুলে দিলাম, দিয়ে ভাতটা আমি দম দিলাম। চিকেন বিরিয়ানি শেষ। দেখুন ভিউয়ার্স, আমার চিকেন বিরিয়ানিটি রান্না শেষ।